দেখো বন্ধুরা, ঘর রং মানে ঘরের বাইরে রং করব দেখে একটা মিস্ত্রি নিয়েছিলাম। সেই মিস্ত্রি কি করবে, বৃষ্টি নেমে গেছে আর কি করবে, ঘরের বাইরে রং করা দেখে এখন ঘরে এসে রং করছে। বলো এই বৃষ্টিটা কি সর্বনাশ করে দিল আমার। কি পরিমাণে বৃষ্টি, দেখো পর্দা টানিয়ে তাই দরজাটা রং করা হচ্ছে। রংটা মেশানো হয়ে গেছে বলে, তাহলে বাইরের ওই অর্ধেক রং করে কেউ রেখে দেয়। অনেকটা রং গোলানো হয়ে গেছে, মেয়াদ নষ্ট করবো, ওই জন্য দরজাটাই রং করিয়ে নিচ্ছি। কপাল খারাপ হলে যা হয় আর কি।